Dear students, at first I would like to offer you my heartiest thanks and welcome and greetings on behalf of Moipur College, that means Moipur Online College. Dear students, in the last two classes I discussed the right form of verbs, that means some important rules on right form of verbs. Now, today I am going to talk about some more rules on right form of verbs. So, I think you are well in happy and hail in hearty. So, again, thanks to all, and I am starting my class now. Just like before, if I deliver lecture in English, I think you will feel some difficulty. So, I will deliver my lecture in Bangla as well as English, you may think. So, let's start on the discussions on the topics, the right form of verbs. Tumra age theke jano je ei topics ta sadharonoto tomader English second paper er ग्रामर अंशर पाँच नम्बर प्रश्न थे पाँच नम्बर प्रश्न सूतरा आगे हमें कतगुल नियम नहीं आलोचना कर आज के नियम आलोचना करब तुम्हारा बोर्डे देखते कतगुल नियम हमें अलरेडी लिखे तर मध्य प्रथम जो नियम का लिखा आखो एखे जे समय उल्लेख छाड़ा हाँ तुम्हें क्योंकि समय पाना समय देवा थे क्योंकि अन्कम नियम है समय उल्लेख छाड़ा को सेंटेंस जदि जस्ट जस्ट नाउ By this time, by this moment, yet, already, recently, etc. থাকে তাহলে সাধারণত সেটা ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তো সুতরাং দেখো টেন্স অনুযায়ী প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্বের পিপি ফর্ম দ্যাট মিনস পাস্ট পার্টিসিপল ফর্ম এখানে আমি একটা সেন্টেন্স লিখেছি দেখো হি সেন্ট মি এ মেসেজ রিসেন্টলি তাহলে দেখো এখানে রিসেন্টলি কথাটা উল্লেখ আছে পুরো সময় উল্লেখ নাই তাহলে এটাকে আমাকে নিতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমাকে কি করতে হবে সাবজেক্ট এখানে দাঁড়িয়ে আছে শুধু সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ অথবা হ্যাজ তো হি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য এখানে কি বসলো হ্যাজ এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সেন্ট সুতরাং এখানে উত্তরটা হলো হ্যাজ সেন্ট সো ডিয়ার স্টুডেন্টস হোয়েন এভার ইউ ফাইন্ড in any sentence without mentioning time just now by this time by this moment already yet recently of late whenever you will find these words then you have to turn the verb into present perfect tense we all know the structure of present perfect tense is subject plus have or has plus the past participle form of verb so ami ekhane kintu thik tai likhechi dekho has ebong verb sent sent er past participle form ki hocche sent to sutrang uttor ta ekhane ki holo has sent ta amra next ekhane arekta jinis amra lokkhoniyo from my experience I can say that you will not find these rules in any books or anywhere but from my experience I can say that বৈজ্ঞানিক আবিষ্কার এবং তার ফলাফল অনেক সময় তুমি একটা সেন্টেন্স দেখতে পাওয়া যাবে যে বৈজ্ঞানিক আবিষ্কার এবং তার ফলাফল সম্পর্কে কথা বলছে তো এই ক্ষেত্রে সাধারণত সেন্টেন্সটার প্রেজেন্ট পারফেক্ট টেন্স করলেই ভালো হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স করলেই ভালো হয় তবে প্রেজেন্ট ইনফিনিটিভ টেন্সও করা যায় তো এই ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স একটা উদাহরণ আমরা দিয়েছি দেখো কম্পিউটার ব্র্যাকেটে লিজেন্ড আছে ব্র্যাকেটে লিজেন্ড আওয়ার ওয়ার্কলোডস ওয়ার্কলোডস legend means ki less theke legend that means en suffix jog kora hoyeche de ekta verb gothon kora hoyeche jar ortho hocche komiye dewa jar ortho hocche komiye dewa tere computer legend our workloads sutran ekhane tumar dekho eta computer ki what is computer it's the scientific invention so it has described the effects of computer on our life so we can take this sentence into present perfect tense ei sentence ta ke amra kintu present perfect tense nite pari
যেহেতু এটা এই কম্পিউটার বৈজ্ঞানিক আবিষ্কার এবং তার ফলাফল আমাদের জীবনে বোঝাচ্ছে, সুতরাং আমরা এখানে কি করব, কম্পিউটার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, প্রেজেন্ট পারফেক্টে হ্যাভ অথবা হ্যাজ, সুতরাং আমরা নিচে এখানে হ্যাজ, এবং লিজেন্টের পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম কি করেছি আমরা, লিজেন্ট, অর্থাৎ ইডি যোগ করে, ইডি যোগ করে আমরা করেছি, ওখানে আমরা ডি এর পরিবর্তে টি যোগ করে করেছিলাম, এখানে আমরা করলাম ইডি যোগ করে, হ্যাজ লিজেন্ট, হ্যাজ লিজেন্ট। সুতরাং ডিয়ার স্টুডেন্টস, বাই ফলোয়িং these rules you will try to solve the right form of verbs. ei niyom ta follow kore tumi ki korba tomar je right form of verbs er je solution seta korar chesta korte hobe. next niyom amra dekhi past perfect tense plus before plus past indefinite tense. ei niyom ta amra onek din age theke jani je kono ekta sentence e jodi before moddhokane thake tale ager ongsho sadharonoto ki hoy past perfect, porer ongsho hoy past indefinite, পরের অংশ হয় পাস্ট ইনফিনিট। এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে, দ্য ট্রেন লিভ দ্য স্টেশন বিফোর উই রিচড, বিফোরের পরে উই রিচড, দ্যাট মিন্স এখানে কি দেখতে পাচ্ছ, পাস্ট ইনফিনিট টেন্স। তাহলে আগের অংশ আমাকে করতে হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট গঠন করে কি, প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাড, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম। এখানে দেখো সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা কি বসেছি, হ্যাড, এবং লিভের পাস্ট ফর্ম আমরা কি করেছি, পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম লেফট। তাহলে উত্তরটা হচ্ছে হ্যাড লেফট, হ্যাড লেফট। অন্য একটা দেখতে পাচ্ছি আমরা, দেখো পাস্ট ইনফিনিট টেন্স প্লাস আফটার প্লাস পাস্ট পারফেক্ট, দ্যাট মিন্স ওই ধরনেরই যদি আফটারের পরে থাকে তাহলে সেটা কি হয়, পাস্ট পারফেক্ট টেন্স হয়, পাস্ট পারফেক্ট টেন্স। তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমরা বলতে পারি বিফোর বিফোর আফটার আফটার, দ্যাট মিন্স বিফোর থাকলে বিফোরের আগে পাস্ট পারফেক্ট, আর আফটার থাকলে আফটারের পরে পাস্ট পারফেক্ট। যেহেতু বিফোর মানে পূর্বে আর আফটার মানে পরে, তাহলে বিফোরে বিফোর আফটার আফটার। এখানে আমরা উদাহরণ দিয়েছি, দেখো হু রিচ দ্য স্কুল আফটার দ্য বেল রিং, তাহলে এখানে কি হবে, এখানে বেল হ্যাড রাং হলো, বেল হ্যাড রাং। তাহলে আমরা করলাম কি, পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম ভার্বটার, এবং সাহায্যকারী ভার্ব একটা হ্যাড, সেটা টেন্স অনুসারে বসেছি, যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্স, পাস্ট পারফেক্ট টেন্স। এখানে আমরা দেখি আরেকটা উদাহরণ, দেখো আরেকটা নিয়ম যে ফর এবং সিন্স এর পরে যদি সময় উল্লেখ থাকে, ফর এবং সিন্স, এটা ফরটা তোমার অনেক সময় কি করে, পিরিয়ড অফ টাইম বোঝায়, এবং সিন্সটা পয়েন্ট অফ টাইম, পয়েন্ট অফ টাইম, পয়েন্ট অফ টাইম মিন্স সিন, দ্যাট মিন্স নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা সময়, আর ফরটা ব্যাপক একটা সময় বোঝায়, ব্যাপক একটা সময় বোঝায়। এক্ষেত্রে যদি ফর এবং সিন্স এর পরে সময় উল্লেখ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে কি হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এর গঠনটা কি, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বিন অথবা হ্যাজ বিন, এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ। এখানে তোমার দেখো এখানে আমরা কি করেছি, এখানে আমরা তাহলে ইট রেন সিন্স মর্নিং, তাহলে সিন্স এর পরে কি আছে, এখানে তোমার সময় মর্নিং, এটা হচ্ছে একটা পয়েন্ট অফ টাইম। তাহলে এখানে আমরা নিশ্চয় আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করব। এখানে আমাদের উত্তরটা লেখা ভুল ছিল, আমরা তাহলে আমরা ঠিক করে লিখি, এখানে তাহলে কি হবে, হ্যাজ বিন, হ্যাজ বিন, এবং রেইন এর সাথে আইএনজি যোগ, তাহলে কি হলো, রেইনিং। তাহলে ডিয়ার স্টুডেন্টস ইউ ক্যান সে হেয়ার সিন্স, এন্ড হেয়ার ইউ ক্যান সি অলসো দ্যাট টাইম মর্নিং, সো ইউ হ্যাভ টু টার্ন দ্য ভার্ব ইন্টু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এন্ড হোয়াটস দ্য ফরমেশন অফ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সাবজেক্ট প্লাস হ্যাভ বিন অথবা হ্যাজ বিন প্লাস ভার্ব প্লাস আইএনজি। সুতরাং আমি এখানে লিখেছি দেখো হ্যাজ বিন রেইনিং, হ্যাজ বিন রেইনিং। সুতরাং যখনই তোমরা দেখবা কোনো একটা সেন্টেন্সে ফর এবং সিন্স এর পরে সময় উল্লেখ আছে তখন সেন্টেন্সটাকে আমাদের করতে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। নেক্সট রুল নিয়ে আমরা আলোচনা করি, দেখো উড দ্যাট ইফ, উড দ্যাট অথবা ইফ প্লাস সাবজেক্ট প্লাস কুড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। অর্থাৎ যখনই তুমি দেখবা যে উড দ্যাট এর পরে সাবজেক্ট আছে এবং তারপরে একটা ভার্ব যদি ব্র্যাকেটের মধ্যে থাকে তাহলে সেটা আমরা কি করব, কুড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই ধরনের সেন্টেন্সগুলো সাধারণত একটা ইচ্ছা প্রকাশ করা বোঝায়, সেজন্য এখানে আমরা কুড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে পারি। তবে অনেক সময় বিভার্ব থাকতে পারে, বিভার্ব ক্ষেত্রে আমাদের কি বসানো হয়, ওয়্যার বসানো হয়, বিভার্বের ক্ষেত্রে আমাদের ওয়্যার বসানো হয়। এখানে তোমার দেখো উড দ্যাট, এখানে সাবজেক্ট আই, কুড গো টু স্কুল, তাহলে আমরা এখানে কি করলাম, কুড গো করলাম, কুড গো। আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, এখানে দেখো ইফ আই বি
a king তাহলে এখানে দেখো b আছে তাহলে b এর পরিবর্তে আমরা এখানে কি বসাবো এখানে আমরা where বসাবো এখানে আমরা where বসাবো তাহলে যখনই তোমরা দেখতে পারবা যে would that কিংবা if আছে would that কিংবা if আছে তারপরে সাবজেক্ট আছে সেই ক্ষেত্রে যদি সাধারণ verb থাকে তাহলে আমরা verbটার past form অথবা could plus verb এর present form করতে পারি আর যদি be verb থাকে সেই ক্ষেত্রে আমরা সাবজেক্ট যাই হোক না কেন আমরা where বসাবো সাবজেক্ট যাই হোক না কেন where বসাবো পরের সেন্সটা দেখো পরের নিয়মটা অর্থাৎ রুলটা এটা সাধারণত কোনো বইয়ে এরকম ভাবে উল্লেখ করা থাকে না তবে ফ্রম মাই এক্সপেরিয়েন্স আই ক্যান সি দিস আমার অভিজ্ঞতা থেকে আমরা এটা সাধারণত দেখেছি নো থিংক রিগার্ড কনসিডার দিস অল আর ভার্বস নো নো মানে জানা থিংক মানে চিন্তা করা রিগার্ড মানে মনে করা বা চিন্তা করা কনসিডার মানেও মনে করা বা চিন্তা করা তাহলে এই ভার্বগুলার পরে যদি অনেক সময় অ্যাজ কিংবা টু বি থাকে অ্যাজ কিংবা টু বি থাকে তাহলে এই ভার্বগুলার পরে যদি অ্যাজ কিংবা টু বি থাকে তাহলে অবশ্যই তোমাকে বুঝতে হবে এই ভার্বগুলা প্যাসিভ ভয়েসে যাবে প্যাসিভ ভয়েসে কারণ ওরা তো চিন্তা করবে না চিন্তা করেছে অন্য কেউ যেমন এখানে দেখো নজরুল নো অ্যাজ আওয়ার রেবেল পোয়েট তাহলে নজরুল নজরুলকে তোমার রেবেল পোয়েট হিসাবে চিন্তা করা হয় বা ধরা হয় ঠিক আছে তাহলে এখানে আমরা কি করলাম কে ধরে লোকজন ধরে আমরা ধরি সেজন্য আমরা এখানে কি করব এটার প্যাসিভ ভয়েস নিব প্যাসিভ ভয়েস মানে কি সাহায্যকারী ভার্ব টেন্স অনুযায়ী এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সুতরাং এখানে আমরা দেখো নজরুল এটা প্রেজেন্ট ইন্ডিফিনিট টেন্সে যাবে তাহলে এটা কি হলো ইজ নোন তাহলে আমরা আবার দেখি হোয়েনেভার উই উইল ফাইন্ড দিস ভার্বস No, think, regard, consider. And after this verb, if we find as or to be, then we have to turn the verb into passive voice. Passive voice. Then what's the formation of passive voice? Then you have to put the auxiliary verb, then the past participle form of the verb. So, again, uttar ta ki holo? Is known. Give me another example. Truthfulness, consider to be the greatest virtues in man's life. I have written another example here. You can see this truthfulness considered to be so you can find here to be just like as তো যখনই তোমরা এই সকল ভার্বের পরে as অথবা to be পাবা তখন সাধারণত এই ভার্বটা প্যাসিভ ভয়েসে নিতে হবে তোমার এখানে তোমরা দেখো truthfulness considered তো truthfulness দ্যাট মিন সত্যবাদিতা তাই এর তো চিন্তা করার ক্ষমতা নাই কে চিন্তা করবে আমরা চিন্তা করি লোকজন চিন্তা করে তখন এটা তোমার নিশ্চয় যাবে প্যাসিভ ভয়েসে তাহলে এখানে উত্তরটা কি হবে ট্রুথফুলনেস থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাহলে ইজ কনসিডারেট সাহায্যকারী ভার্ব প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সুতরাং ডিয়ার স্টুডেন্টস এই নিয়মটা সাধারণত তোমাদের দেখতে পাওয়া যায় তোমাদের এই যে পাঁচ নম্বর প্রশ্নে এই নিয়মটা তোমাদের একটু ভালো করে চিন্তা করতে হবে যে এগুলো সাধারণত এই প্যাসিভ ভয়েসে যায় সাধারণত প্যাসিভ ভয়েসে যায় নেক্সট উদাহরণটা নেক্সট নিয়মটা আমরা দেখি দেখবেন এভরি ইজ ওয়ান অফ মেনি এ নান নোবডি নো ওয়ান প্রভৃতি এই ওয়ার্ডগুলা কি করে সাধারণত একটাকে নির্দেশ করে এইগুলোকে বলা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন যেটা সাধারণত কি করে অনেকগুলোর মধ্যে প্রত্যেককে আলাদা আলাদা ভাবে বোঝায় এবং এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তো যখনই তুমি এরকম ধরনের সেন্টেন্স দেখবা কি এগুলো সাবজেক্ট হিসেবে কাজ করছে তাহলে সেটা কি হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তো সেটা যদি প্রেজেন্ট ইন্ডিফিনিট টেন্সে হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে যেটা আমি আগের নিয়মে আলোচনা করেছিলাম যে যদি ইফ দ্য সাবজেক্ট ইজ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ইউ হ্যাভ টু অ্যাড এস is or is after the verb where you will use is and where is and where is I also discussed in the previous classes so ekhane amra example dekhi everyone wish to be happy
everyone wish to be happy ekhane wish dekho wish er sheshe ki deshe esheche ssh diye ar everyone ta ki third person singular number tale amra prothom dike alochona korechhilam jodi ekta verb ends kore ki diye sh ch x ss z o eglo diye shesh hoy tale third person singular number e present indefinite tense er khetre tomar ki jog korte hobe es jog korte hobe sutran uttor ta dekho amra ekhane ki jog korechi yes jog korechi tale everyone wishes to be happy in life tale everyone to jokhon erokom dhoroner tumi subject khuje paba shegula third person singular number hobe ebong amake verb er sheshe ki jog korte hobe s othoba yes othoba is jog korte hobe abar arektu lekha ache dekho je tobe one many few a few very few a lot of a great deal of most of probiti ei थर्ड पर्सन প্লুরাল আর প্লুরাল হলে তো ভার্বের শেষে শব্দ বা এস যোগ হবে না তাহলে এখানে কি হলো অ্যাটেনটা অ্যাটেনি থেকে গেল তাহলে সুতরাং देयर आर স্টুডেন্টস ইউ ক্যান ফলো দিস রুলস এভরি ইজ অন অফ মেনি এ নন নন নোবডি প্রবৃত্তি থাকলে সেটা কি হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আবার যদি তোমার দেখা যায় ওয়াল মেনি ফিউ এ ফিউ ভেরি ফিউ এ লট অফ এ গ্রেট ডিল অফ মোস্ট অফ এগুলো থাকলে কি হবে থার্ড পারসন প্লুরাল নাম্বার সে ক্ষেত্রে তখন এস বাই এস যোগ করতে হবে না তাহলে এখন আমরা তাহলে নেক্সট নিয়মে চলে যাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম দেখো নাম্বার 16 লেখা আছে ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম উইথ ফ্যান্সি তোমরা এই নিয়মগুলো সেই ক্লাস 6 থেকে পড়েছো ইট ইজ হাই টাইম উইথ ফ্যান্সি এরপরে কি হবে পাস্ট ইনফিনিট টেন্স মানে কি সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম তো এই ধরনের এগুলা সাধারণত একটা যে রাইট ফর্ম বা প্যাসেজ দেওয়া থাকে সেই প্যাসেজের নিচের অংশে থাকে প্যাসেজের নিচের অংশে থাকে এবং এগুলা সাধারণত একটা করে থাকায় তোমাদের এখানে দেখো ইট ইজ হাই টাইম দ্য গভর্নমেন্ট টেক হচ্ছে ব্র্যাকেটের মধ্যে স্টেপস টু ইরাডিকেট ইলিটারেসি ইরাডিকেট ইলিটারেসি তাহলে এখানে কি হলো ইট ইজ হাই টাইম ব্যবহার করা হয়েছে তাহলে গভর্নমেন্ট সাবজেক্ট তাহলে এখানে নিশ্চয় কি করতে হবে এটা past indefinite tense past indefinite tense মানে কি subject plus verb এর past form subject plus verb এর past form সুতরাং আমরা টেক থেকে কি করেছি took করে দিয়েছি টেক থেকে took করে দিয়েছি সুতরাং dear students I have already discussed many important rules on right form of verbs and now again I will discuss some more rules and that will be কোনো সেন্টেন্সে অতীতকাল নির্দেশক শব্দ অতীতকাল নির্দেশক শব্দ কোনগুলা যেমন লাস্ট উইক ইয়েস্টারডে long ago long since long before once upon a time probiti তো এরকম ধরনের থাকলে যদি কোনো দেখতে পাও যে এরকম ধরনের শব্দগুলো আছে এগুলো সাধারণত অতীতকালকে নির্দেশ করে দ্যাট মিন্স পাস্ট টেন্স নির্দেশ করে তাহলে সেটা কি হবে
past indefinite tense হবে এটা হবে তোমার past indefinite tense past indefinite tense আমরা উদাহরণ দিতে পারি এখানে দেখো once a king who very idle তাহলে দেখো এখানে আমরা দুটা ডাইফর্ম ভাব দিয়েছি একটা সেন্টেন্সে এখানে কিন্তু ওয়ান্স কথাটা উল্লেখ আছে ওয়ান্স উল্লেখ আছে তার মানে তোমাকে বুঝে নিতে হবে এটা past indefinite tense past indefinite tense তাহলে past indefinite tense এর গঠনটা কি প্রথমে সাবজেক্ট তারপরে হচ্ছে ভার্বের past form তাহলে আমরা এখানে কি করব এখানে আমরা ব্যবহার করব লিভের past form lived আর এখানে আমরা ব্যবহার করব এটা আমি কিন্তু আগে তোমাদের একটা উদাহরণ বলেছিলাম এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন রিলেটিভ প্রোনাউনটা সব সময় অ্যান্টিসিডেন্ট অনুযায়ী বসে অ্যান্টিসিডেন্ট কি বলেছিলাম যে রিলেটিভ প্রোনাউনগুলো সাধারণত যার পরিবর্তে বসে সেগুলোকে বলা হয় অ্যান্টিসিডেন্ট তাহলে এখানে হুটা কার পরিবর্তে বসেছে এই এই কিং এর পরিবর্তে তাহলে আমরা এই কিংটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সুতরাং এটা যদি past indefinite tense হয় বি ভার্বের past form তাহলে কি am is are was were তাহলে এখানে তোমার বসলো was তাহলে জিনিসটা ক্লিয়ার হলো দেখো স্টুডেন্টরা তো ওয়ান্স দেয়ার লিভ এ কিং হু বি ভেরি আইডল তাহলে এখানে আমরা কি ব্যবহার করলাম ওয়াজ ব্যবহার করলাম যেহেতু হুটা বসেছে এ কিং এর পরিবর্তে আমরা কিন্তু ওয়ার ব্যবহার করলাম না যেহেতু এ কিংটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাহলে এরকম ধরনের সেন্টেন্স কিন্তু তোমাদের পরীক্ষায় সাধারণত এসে থাকে তোমরা এই ধরনের নিয়মগুলা একটু দেখতে হবে তোমাদের নাম্বার 18 আমরা দেখি প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট প্লাস সিন্স প্লাস পাস্ট ইন্ডিপেন্ডেন্ট দেখো একটা নিয়ম আমরা লিখেছি যে সিন্স যুক্ত সেন্টেন্স সিন্স এখানে কনজাংশন রূপে কাজ করছে সিন্স যুক্ত সেন্টেন্সের আগের অংশ যদি প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট কিংবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় পরের অংশ অবশ্যই তোমাকে পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স নিতে হবে সিন্স যুক্ত সেন্টেন্সের আগের অংশ যদি তোমার প্রেজেন্ট ইনফিনিট কিংবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে পরের অংশ হবে পাস্ট ইনফিনিট টেন্স পাস্ট ইনফিনিট টেন্স আমি এখানে তোমার দুইটা সেন্টেন্স লিখছি দেখো ইট ওভার 300 ইয়ার্স সিন্স শাহজাহান বিল্ড দা তাজমহল অ্যানাদার সেন্টেন্স ইট মেনি ইয়ার্স সিন্স হিজ ফাদার ডাইড তাহলে দেখো অলরেডি দুটা সেন্টেন্স আমি এখানে লিখেছি অ্যাজ ফর এক্সাম্পল প্রথম সেন্টেন্সে তোমরা দেখতে পাচ্ছ শাহজাহান বিল্ট দ্য তাজমহল বিল্ট দ্য তাজমহল দ্যাট মিনস এটা হচ্ছে পাস্ট ইনফিনিট টেন্স এটা পাস্ট ইনফিনিট টেন্স তাহলে আমাদের উপরে স্ট্রাকচার অনুযায়ী আগের অংশটা প্রেজেন্ট ইনফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে হবে তা এখন তোমরা প্রেজেন্ট ইনফিনিট করবা না প্রেজেন্ট পারফেক্ট করবা তাহলে আই এম গোয়িং টু ক্লারিফাই ইট আমি কিন্তু এটা তোমাদের পরিষ্কার করছি দেখো যে আগের অংশ কিন্তু দুটো আছে একটা প্রেজেন্ট ইনফিনিট প্রেজেন্ট পারফেক্ট এবং পরের অংশ আছে সেম সেপারে আছে পাস্ট ইনফিনিট টেন্স তাহলে কোনটা তোমরা করবা তখন আমাদের দেখতে হবে এখানে নির্দিষ্ট সময় উল্লেখ আছে কিনা তাহলে এটা কি হবে পয়েন্ট অফ টাইম নির্দিষ্ট সময় এবং সাবজেক্টটা তোমার ইট আছে কিনা সাবজেক্টটা দেখতে হবে তোমার ইট আছে কিনা তাহলে যখন সাবজেক্ট ইট থাকবে এবং নির্দিষ্ট সময় উল্লেখ থাকবে সেক্ষেত্রে তোমাদের এখানে করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স তাহলে এখানে কি হলো
প্রেজেন্ট পারফেক্ট যদি আমরা করতে যাই বি ভার্ব তাহলে সাহায্য করে ভার্ব হিসাবে আমরা কি বসাবো ইট এর পরে হ্যাজ এবং বি ভার্বের পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম তোমাদের কি হলো এম ইজ আর ওয়াজ ওয়্যার বিন সুতরাং এখানে কি হবে হ্যাজ বিন তাহলে তোমার জিনিসটা ক্লিয়ার হয়েছে দেখো যখনই দেখবা সেন্স এর পরে পাস্ট ইনফিনিট টেন্স আছে আগের অংশ প্রেজেন্ট ইনফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হবে তাহলে তোমাকে এটা ক্লারিফাই করার জন্য যে প্রেজেন্ট ইনফিনিট বসাবা না প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাবা সেজন্য আমাকে কি করতে হবে এখানে সময় দেখতে হবে যে সময়টা উল্লেখ আছে কিনা সময়টা যদি নির্দিষ্টভাবে উল্লেখ থাকে এবং সাবজেক্টটা যদি তোমার ইট থাকে তাহলে সেটা তুমি করবা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আর যদি সময় উল্লেখ না থাকে এবং সাবজেক্ট ইট বা যে কোনো সাবজেক্ট থাকতে পারে সেক্ষেত্রে আমরা করব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাহলে এখানে আমরা কি করলাম এখানে দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইন মেনি ইয়ার্স এখানে নির্দিষ্ট সময় উল্লেখ নাই এখানে আছে মেনি ইয়ার্স তাহলে এখানে আমরা করব ইট ইজ ইট ইজ তাহলে দেখো ডিয়ার স্টুডেন্টস আই থিঙ্ক ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ইট তাহলে যখনই আমরা দেখবো সিন্স এর পরে পাস্ট ইনফিনিট টেন্স আছে তাহলে আগের অংশ আমাকে করতে হবে প্রেজেন্ট ইনফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রেজেন্ট ইনফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রেজেন্ট পারফেক্ট কখন করব যদি তোমার সাবজেক্টটা ইট থাকে এবং নির্দিষ্ট সময় উল্লেখ থাকে তখন করব প্রেজেন্ট পারফেক্ট আর যদি সাবজেক্ট তোমার ইট আছে অথচ নির্দিষ্ট সময় উল্লেখ নাই কিংবা অন্য কোনো সাবজেক্ট আছে সেক্ষেত্রে আমরা করব এখানে প্রেজেন্ট কোন টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তবে অন্য সাবজেক্ট থাকলে তোমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করাই ভালো যেমন আমরা একটা উদাহরণ দিই এখানে দেখো তিন নম্বর উদাহরণ মেনি ইয়ার্স এখানে হলো পাস সিন্স হিজ ফাদার ডাইড তাহলে এখানে দেখো সাবজেক্টটা কিন্তু ইট নাই অন্য সাবজেক্ট আছে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব প্রেজেন্ট পারফেক্ট টেন্সই করব তাহলে মেনি ইয়ার্স থার্ড পারসন প্লুরাল নাম্বার তাহলে এখানে আমরা কি করব হ্যাভ পাস্ট এখানে করব হ্যাভ পাস্ট সো দেয়ার স্টুডেন্টস দেখো এইরকম ধরনের আরেকটা যে নিয়ম ছিল সেটা হচ্ছে এই প্রথম অংশ যদি তোমার পাস্ট ইনফিনিট টেন্স থাকে প্রথম অংশ পাস্ট ইনফিনিট টেন্স পরে যদি তোমার সিন্স থাকে কনজাংশন হিসাবে আবার পরের অংশ তোমার কি করতে হবে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে পরের অংশ করতে হবে পাস্ট পারফেক্ট দেখো ওটার সাথে একটু এখানে কি আছে ডিফারেন্স আছে ওখানে ছিল সিন্স এর আগে প্রেজেন্ট ইনফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স পরের অংশ ছিল কি পাস্ট ইনফিনিট টেন্স কিন্তু প্রথম অংশ যদি তোমার পাস্ট ইনফিনিট টেন্স থাকে সিন্স থাকে তাহলে পরের অংশ তোমার করতে হবে পাস্ট পারফেক্ট টেন্স একটা উদাহরণ আমরা এখানে দিলে ক্লিয়ার হবে দেখো ইট ওয়াজ মেনি ইয়ার্স সিন্স আই ইউ তাহলে দেখো প্রথম অংশ কি আছে ইট ওয়াজ তার মানে এটা পাস্ট ইনফিনিট টেন্স আছে তাহলে পরের অংশ আমাকে করতে হবে পাস্ট পারফেক্ট টেন্সে পাস্ট পারফেক্ট গঠন করুন কি প্রথমে সাবজেক্ট তারপরে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাড আসবে এবং মূল ভাবে পাস্ট পার্টিসিপিয়াল ফর্ম তাহলে এখানে কি হলো হ্যাড মেট তোমরা লক্ষ্য করো এখানে উচ্চারণটা হবে প্রোনাউন্সিয়েশন কি হবে মেট কিন্তু যখন এম ই থাকবে তখন উচ্চারণটা মেট হয় তখন উচ্চারণটা মেট হয় তাহলে এটা কি হবে হ্যাড মেট আমরা পরে একটা উদাহরণ নিয়ম দেখি অ্যাজ ইফ অ্যাজ দো অ্যাজ ইফ অ্যাজ দো দুটার অর্থই হচ্ছে যেন দুটার অর্থই হচ্ছে যেন দুটার অর্থই হচ্ছে যেন যেমন সে এমন ভাবে কথা বলছে যেন সে একটা পাগল এরকম ধরনের এই যে কথা বলতে আমরা অ্যাজ ইফ বা অ্যাজ দো ব্যবহার করে থাকি সেক্ষেত্রে এটাও দেখো যদি প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তারপরে তোমার অ্যাজ ইফ অথবা অ্যাজ দো থাকে অ্যাজ ইফ অথবা
as though থাকে পরের অংশ আমাকে করতে হবে past indefinite, past indefinite, past indefinite. তবে একটা জিনিস খেয়াল করতে হবে, be verb থাকলে where বসাতে হবে, be verb থাকলে where. তাহলে যখনই তুমি দেখবা যে কোনো একটা সেন্টেন্সে as if কিংবা as though আছে, তাহলে প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরের অংশ তোমাকে করতে হবে past indefinite টেন্স. past indefinite tense as well যদি verb থাকে সেক্ষেত্রে আমরা verb এর past formটা বসিয়ে দেব, তবে be verb যদি এখানে মূল verb হিসেবে কাজ করে subject যাই হোক না কেন ওখানে তোমাকে where বসাতে হবে. উদাহরণ আমরা দিতে পারি, দেখো he speaks as if he no bracket এর মধ্যে everything. তাহলে দেখো এটা as usual verb, no মানে জানা, তাহলে আমরা কি করব past indefinite tense, তাহলে verb এর past form তাহলে আমরা new করলাম. কিন্তু এটা এই সেমিস্টার যে এরকম থাকতো যে he responds as though, as though তো as if that does not matter, he এখানে be যদি আমরা ব্র্যাকেটের মধ্যে নেই a mad, তাহলে এখানে তোমার দেখো আমি বলেছি যে বি থাকলে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে পরের অংশ সাবজেক্ট এর পরে সাধারণত বি থাকলে ওয়াজ হয়, কিন্তু এখানে হবে কি ওয়্যার, এখানে হবে ওয়্যার. ডিয়ার স্টুডেন্টস আর একটা নিয়ম আলোচনা করে আমরা আজকের মতো শেষ করব. এই নিয়মটা দেখো, এটারই একটা অংশ আমরা বলতে পারি যে প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে ইনডিফিনিট টেন্স, পরের অংশে as if অথবা as though, তাহলে পরের অংশে কি হবে past perfect tense, past perfect tense হবে. past perfect tense এর গঠন অলরেডি আমরা জেনেছি, subject plus had plus verb এর past participle form. একটা উদাহরণ দিলে জিনিসটা ক্লিয়ার হবে, he speak থেকে আমরা spoke করে দিলাম as though he, এখানে no না লিখে no লিখলাম আমরা everything, everything. তাহলে তোমার দেখো এটা past indefinite tense আছে, এখানে তোমার কি হবে had known, had known. তবে এটা যদি এরকম থাকতো he ordered me as if he be যদি থাকতো my boss তাহলে এখানে দেখো প্রথম অংশ past indefinite tense আছে, ordered করা হয়েছে, তাহলে এই অংশ আমাদের কি করতে হবে had been, এখানে আমাদের করতে হবে had been, had been. অর্থাৎ এই যে past perfect tense, past perfect এখানে কি সাহায্যকারী verb হিসেবে had এবং be verb এর past participle form been ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে had been. So dear students, that's for all today, and again by informing you and expecting your good health, I finish my lecture for today. So goodbye all students.